হাই ফ্রেন্ডস, আমার নাম অনুপম দাস। আমি বালিতে থাকি। এটা আজকে আমার প্রথম ব্লগ। আমি অ্যাকচুয়ালি পাখি খুব ভালোবাসি, আর আমার বাবা গাছপালা খুব ভালোবাসে। তো আমাদের দুজনে কম্বাইন করে আমরা একটা জিনিস করতে চাইছি। আমার মেন ভিডিওর টপিকটা হবে অ্যাভিয়ারি নিয়ে। সেই অ্যাভিয়ারির মধ্যে গাছপালা, পাখি সব কিছুই থাকবে। তো তোমরা দেখো আমার আইডিয়াটা কীরকম, আমি কীরকমভাবে জিনিসটা এগোতে চাইছি, কীরকমভাবে জিনিসটা করছি। ধীরে ধীরে তোমরা দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছাদটা। এইখানটা করে এই মুহূর্তে গাছপালা কম আছে। এইখানটা একসময় প্রচুর গাছপালা ছিল, আর এই গোটা ছাদেরই বাউন্ডারি ওয়াল ধরে পুরোটাইতেই গাছ, এবং মাঝখানেও এরকমভাবে এইসব করে গাছগুলো রাখা আছে। এগুলো গ্যালভানাইজড স্টিল দিয়ে বানানো। এরকমভাবে গাছপালাগুলো রাখা আছে গোটা ছাদেই। এখানে ওয়াটার হারভেস্টিং মতো করে রেখেছে, এই জল দিয়ে দেয়া হয়। এই ধারেও সুন্দর গাছ শাক হয়ে রয়েছে। এইখান থেকে যেগুলো ওঠে সেগুলোই আমি আমার পাখিকে দিই। আমার অ্যাভিয়ারিটা এই মুহূর্তে শুরু করব যেখানে, সেইটা হচ্ছে আমি এইখানটা করে অ্যাভিয়ারিটা শুরু করতে চাইছি। এইটা টপ ধরবো, এইটা এক সাইডের বটম, এটা আরেক সাইডের বটম। এই যে নালিটা আছে, নালিটার আগে অবধি একটা থাকবে। এই গোটা এরিয়াটা জুড়ে, এমনকি এই পাঁচিল সমেত এই গোটা ব্যাপারটা জুড়ে এই গোটা এলাকাটাকে নিয়ে আমি অ্যাভিয়ারিটা বানাতে চাইছি। তো আজকে এটুকুই করলাম। এবার তোমাদেরকে বলবো ধীরে ধীরে কীভাবে জিনিসটা প্রোগ্রেস হচ্ছে। ধীরে ধীরে তোমরা সবাই দেখতে পাবে জিনিসটা কীরকমভাবে কী এগোচ্ছে। আশা করি খুব শিগগিরই তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো। ধীরে ধীরে করছি। আর এটা আমার যেহেতু প্রথম ভিডিও, তোমরা দেখে বলো আমি কীরকম কী করলাম না করলাম। তোমরা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর কমেন্টে কিন্তু অবশ্যই বলো যে আমি কোথায় কি ঠিক করলাম না ভুল করলাম। এটা একটুখানি বলো, তাহলে খুব ভালো লাগবে, আর পরবর্তী ভিডিওটা আরও ভালোভাবে আমি করতে পারবো।